আজ মাধপুরের ভোলেবাবা সাউন্ড ভাড়া যাচ্ছে গলসি। এই যে দেখতে পাচ্ছ, এটা ভোলেবাবা সাউন্ডের বাড়ি, মাধপুর হুগলি। এই যে মালটা বেরোচ্ছে, টানা ভাড়া আছে। তো এই যে মাল আজকে বেরিয়ে যাচ্ছে, টানায় পরস্পর ফিল্ড আছে, দেখতে পাবে। আর ভোলেবাবা সাউন্ডের নতুন ডায়লগ, বেস মিউজিক সবই দেওয়া আছে, কোনো চাপ নেই, দেখতে পারবে তোমরা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবে। মাল লোড হয়ে গেছে, ভোলেবাবা সাউন্ড বেরোচ্ছে মাধপুর হুগলি, গলসি যাচ্ছে, বর্ধমান গলসি কম্পিটিশন আছে। তো চলো টাটা, ভিডিওটা দেখতে থাকো। জল পড়ে মাছ বোধ হয়ে গেল। মাছ ছোট্ট করেই ছেড়ে দিই।